হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি আজকে খান ক্যাটেল রাঞ্চে। তো খান ক্যাটেল রাঞ্চে ইন্টারন্যাশনাল সব ব্রিডগুলা এখন আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের সামনে অনেক কাউ লাভার্সরা আছে। কই আছে? এই ফার্মে ফার্মে এটা তো ব্রেফোর্ড। কোন ভাই আপনি গলাটা ভালো এটা হচ্ছে ইন্দো ব্রাহ্মা না? Chianina, Brahma, Big Austral. সবাই ক্লাস কালেকশন। বিশাল বিশাল সাইজের গরু, সবার প্রিয় খান ক্যাটেল রাঞ্চে। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ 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 বিশাল বিশাল সাইজের অস্ট্রাল। অস্ট্রালগুলো খুবই সুন্দর। হাইটটা দেখেন, জাস্ট হাইটটা কি বিশাল হাইট। ইজ নট হ্যাপি, আই থিঙ্ক হি ইজ নট হ্যাপি, হি ইজ নট হ্যাপি উইথ দ্য ক্যামেরা। দিস ইজ ওয়ান অফ দ্য বেস্ট ব্রিড ইন ক্যাটেল ইন্ডাস্ট্রি। চিয়ানিনা না? ইনশাআল্লাহ খুব সুন্দর, যেতে ভয় লাগতেছে। ও এটা ব্রাহ্মা, ইন্দো ব্রাহ্মা না ভাই? এটা ইন্দো ব্রাজিল, এটা ব্রাহ্মা। ও মাই গুডনেস, ভেরি বিউটিফুল। এগুলো কানটা স্পেশালিটি খুবই বড় হয়। ইজ নট হ্যাপি। তবে এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে ভাই, ব্রাফোর্ড অনেক ভালো লাগে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।